হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পাপু সাউন্ড যে নতুন পোর্ট সেটআপটি হয়ে গেছে, সেটি ফিটিং হবে এই মাসে 12-13 তারিখের মধ্যে। তো যে টেস্টিং হবে, সেই টেস্টিংটার এখনো কোনো কনফার্ম নেই, কিন্তু হচ্ছে 14 তারিখ রায়গড়ে যে জলঢালা উপলক্ষে আছে, সেখানে যদি প্রশাসনিক পারমিশন থাকে তবে সেখানে টেস্টিং হবে। না হলে, যদি না হয় তো অন্য কোথাও কোনো দিন যদি হয় তো সেই আপডেট পেয়ে যাবে। তো খবর পেয়েছিলাম, ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम, रंगों भरी